আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে আপনার থার্মোস্ট্যাট অটোভাবে কাজ করে। সেজন্য আমরা একটা 2 পিনের প্লাগ লাইন এবং দুই মাথায় দুইটা ক্লিপ লাগানো, একটা গেজ মিটার এবং 22 নাম্বার গ্যাস এবং একটা সিরিজ লাইন নিব। দেখা গেছে এই টেস্টটা আপনারা বরফে দিয়েও করতে পারেন, কিন্তু এটা অনেক সময় লাগতে পারে। সেই জন্য আমরা লিকুইড গ্যাস দিয়ে করব। এটা হলো সকেট লাইন, এখানে 220 ভোল্ট আছে। এটা আমরা সিরিজ বোর্ডে দিব। থার্মোস্ট্যাটের এটা 2 পিন, 2 পিনে ক্লিপ দুটো লাগিয়ে দিব এবং সিরিজের লাইনের যে সকেটটা আছে সেটার মধ্যে ঢুকিয়ে দিব। এই যে থার্মোস্ট্যাটের ক্লিপটা লাগিয়ে এই প্লাগটা আমরা এই সকেটের মধ্যে লাগিয়ে দিব, তাহলে লাইটটা জ্বলবে। লাইট জ্বলে থাকা মানে হচ্ছে আপনার কম্প্রেসার রানিং থাকা, আর যখনই টেম্পারেচার আসবে তখনই কম্প্রেসারটা অফ হয়ে যাওয়া। তো আমরা টেম্পারেচারটা আনাইটা দেখাবো আমাদের গ্যাসের লিকুইড দ্বারা। এই যে থার্মোস্ট্যাট দেওয়ার পরে দেখেন এই বেলুসের মধ্যে হলো আপনার আমাদের লিকুইড গ্যাসটাকে প্রবাহিত করতে হবে, মানে বেলুস দিলেই হবে। বেলুসের মধ্যে যদি দেওয়া হয় সে কয়েক সেকেন্ডের মধ্যেই লাইটটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কম্প্রেসারটা বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অটোমেটিক থার্মোস্ট্যাটের কাজ। আর থার্মোস্ট্যাট কীভাবে চেক করতে হয়, সাবস্ক্রাইব করেন হাসান রেফ্রিজারেশন ইলেকট্রনিক চ্যানেলকে, আর বাজিয়ে রাখুন ঘন্টা বাটনকে নতুন নতুন ভিডিও দেখা এবং শেখার জন্য। এটা একটা অটোমেটিক করার একটা ব্যবস্থা, মানে আপনার অটো বন্ধ হয় কি না এটা দেখার জন্য একটা ব্যবস্থা। আর একটা আছে ক্লিপন মিটার দ্বারা ওমস পরিমাপ করে, এবং আরেকটা যেটা বললাম আইস দিয়ে দেখতে পারেন। এই 3টা পর্যায়ে আপনারা থার্মোস্ট্যাটটা পরীক্ষা করতে পারেন। আমরা এখন ব্যাপার গ্যাস দিতেছি, পরে দেখেন ব্যাপার গ্যাস থেকে কিন্তু থার্মোস্ট্যাট অফ হয় না। লিকুইড গ্যাস দিলেই, যখন লিকুইড গ্যাসটা এখানে এই বেলুসের সেন্সরের বেলুসে আসবে তখনই থার্মোস্ট্যাটটা কাট আউট হয়ে যাবে। যদি কাট আউট হয়ে যায় তাহলে থার্মোস্ট্যাটটা ভালো আছে, আর যদি কাট আউট না হয়, দেখেছি অনেক সময় দিয়ে রাখছেন অথচ থার্মোস্ট্যাট কাট আউট হয় না, থার্মোস্ট্যাট নষ্ট। তাহলে এই থার্মোস্ট্যাট ওমস দেখাবে কিন্তু অটো হবে না। এইভাবে আমরা অটোটা চেক করব। আজকে দেখেন এটা সিরিজ লাইনের লাইটটা এই থার্মোস্ট্যাটে দেখেন দেওয়া হয়েছে, এই যে অফ হয়ে গেল থার্মোস্ট্যাট, লাইটটা অফ হয়ে গেল, মানে থার্মোস্ট্যাটটা কাট আউট করে দিয়েছে। এনসি থেকে এনও হয়ে গেল। আমরা যখন এটাকে হাত দিয়ে ধরে আস্তে আস্তে আবার গরম করব, সেই মুহূর্তে আবার এই লাইটটা জ্বলবে। এটা আপনারা 2-1 বার পরীক্ষা করে দেখতে পারেন, কারণ আমরা যখন ফ্রিজের কাজকর্ম করি তখন আমাদের কাছে গ্যাস থাকে। এই যে অন হয়ে গেল লাইট, এটাই হচ্ছে থার্মোস্ট্যাটের কাজ। মানে থার্মোস্ট্যাট কিন্তু আবার 2 প্রকার আছে, এটা হিটিং থার্মোস্ট্যাট, এটা কুলিং থার্মোস্ট্যাট। আমাদের কিন্তু কুলিং থার্মোস্ট্যাট, অর্থাৎ তাপমাত্রা মাইনাসের দিকে গেলে সেটা কাজ করে। আর যেটা হিটিং থার্মোস্ট্যাট এটা প্লাসের দিকে গেলে, মানে যত বেশি প্লাস হবে তত আর 22 গ্যাস এটা উপর করা, মানে সম্পূর্ণ লিকুইডটা আসতেছে। আমরা গেজ মিটার দ্বারা এটা কন্ট্রোল করে রেখেছি। আরেকবার দেখবেন সেম একই পর্যায়ে লিকুইড গ্যাস বেলুসে দিলে অফ হয়ে যাবে এবং হাত দিয়ে ধরে গরম করলে আবার অন হয়ে যাবে, তাহলে আপনার থার্মোস্ট্যাটটা ভালো আছে। এইভাবেই চেক করতে পারবেন আমাদের ফ্রিজের অটো থার্মোস্ট্যাট সুইচ, যেটা ইভাপোরেটরের তাপমাত্রার উপর নির্ভর করে অন অফ করে কম্প্রেসারকে। এটা অটোমেটিক থার্মোস্ট্যাট সুইচ। এই যে আমরা আবার দিতেছি, এই যে আবার অফ হয়ে গেল। আবার দেখেন আমরা যখন হাতে নিব আবার অন হয়ে যাবে। যদি অন না হয় তাহলে এটা নষ্ট আছে। হালকা একটু গরম করবেন, এই যে অন হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক এবং শেয়ার করবেন।